বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনারা যে গাছটি আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো কলমি গাছ বা অনেকেই ধোল কলমি নামে এটাকে বলে থাকে। এই গাছটি একটি ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ। আর এর আটা, এই গাছের আটা যদি কারো পায়ের গোড়ালি যদি ফেটে যায়, এই গোড়ালির জায়গায়, পায়ের ফেটে যাওয়ার জায়গায় যদি এই আটাটা কিছুক্ষণের জন্য আপনারা যদি লাগিয়ে দিতে পারেন, নিয়মিত কয়েকদিন যদি আপনারা ব্যবহার করতে পারেন আটাটা, তাহলে এই পায়ের গোড়ালি ফাটাটা ইনশাল্লাহ নিমিষেই ফিনিশ হয়ে যাবে। এটি অত্যন্ত ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। এটি পায়ের ফাটা সারাতে কার্যকরী ভূমিকা পালন করে। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে সকলেই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাই।